ওরে বাবা রে বাবা, এই তো ডাইনিমার কাছে নিয়ে যাবে, কি করি আমার বদ্দা বদ্দা। আরে আরে হুজাইফার গলা পেলাম মনে হয়। আরে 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 ওই তো ওরা হুজাইফাকে নিয়ে যাচ্ছে, নিয়ে যাস না যাস না। চল চল চল, তোকে ডাইনিমার কাছে নিয়ে যাবো, চল। অনেক দিন মানুষের রক্ত খাইনি, আজকে আমি মানুষের রক্ত খাবো। কোথায় মানুষ, কোথায় নিয়ে আয়। এই তো ডাইনিমা, এই তো আমরা চলে এসেছি। এই নাও তোমার কচি মানুষ, একদম কচি টাটকা। আরে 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 ওরা হুজাইফাকে তো মেরে ফেলবে, কি করি এখন আমি, কি করি। আরে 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 ওই তো ওইখানে রয়েছে মনে হয় ডাইনির প্রাণ ভোমরা। আজকে আমাকে ওটাকে নষ্ট করতে হবে, কি করি এখন। হাও মাও খাও, আজকে তোকে আমি শেষ করে ফেলবো। ইয়াহু! এই ডাইনি খবরদার, তুই কিছু করবি না। এই দেখ তোর প্রাণ ভোমরা আমার হাতে। আজকে এই প্রাণ ভোমরা আমি নষ্ট করে ফেলবো, নষ্ট। না, ওকে কিছু করো না। তুই অনেক মানুষকে ক্ষতি করেছিস, আজকে আমি এর বদলা নেবো। ইয়াহু! আরে আরে আমি তো মরে গেলাম, তোমরা লাইকটা করো।